ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ। আজকের ব্লগ পরিষ্কার আগে থেকেই বলে দিচ্ছি, তেতো হবে, খুব কড়া হবে। দিন কয়েক ধরে গুগল ক্রোম ওয়াইটি স্টুডিও ঘাটাঘাটি করে কিছু জিনিস বুঝতে পারলাম, আর মনে হলো আমাদের নতুন ইউটিউবারদের উদ্দেশ্যে একটা ব্লগ আমার অবশ্যই তৈরি করা উচিত। আমি নিজেও নতুন ইউটিউবে, এই প্ল্যাটফর্ম অনেক কিছু শিখিয়েছে, নতুন ভালো বন্ধুদের সাথে পরিচয় করিয়েছে, যারা প্রতিনিয়ত উৎসাহ দিচ্ছে, তাদের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। আবার এমন কিছু বন্ধুও পেয়েছি যারা নিজে থেকে পরিবারের সদস্য হতে আমন্ত্রণ জানিয়ে এত সংশয় রাখেন, মনের মধ্যে এত আশঙ্কা রাখেন যে তারা নিজেদের ব্যাকআপটা যেই নেওয়া হয়ে যায় অমনি টুক করে ধাক্কা মেরে ফেলে দেন। এটা করবেন না। এতে আপনার সাময়িক সাবস্ক্রাইবার কাউন্ট একটু বেশি দেখালেও আলটিমেটলি আপনি আপনার চ্যানেলের ক্ষতি নিজে হাতেই করে ফেললেন। কেন জানেন? আপনি ওয়াইটি প্ল্যাটফর্মের প্রথমত বিরোধী একটা কাজ করলেন। পরিবারের সদস্য হতে আমন্ত্রণ জানানোর মধ্যে সত্যি কোনো ভুল নেই। যারা আমরা নতুন ইউটিউবার, আমরা না হলে এগোবো কী করে, তাই তো? এই প্রশ্নটা আমাদের মনের মধ্যে থাকেই। কিন্তু সমস্যাটা কোথায়? এই বন্ধুত্ব শব্দের অর্থটা না ভীষণ গভীর, আর এর সঙ্গে দায়িত্ব জড়িয়ে থাকে। আজকের ব্লগটা আমার মনে হলো করতেই হবে। ভীষণ হতাশ হলাম আপনাদের কারো কারো ব্যবহারে। আমাদের প্রত্যেকেরই, আমরা অনেকেই একসাথে অনেক পরিবারে আসার আমন্ত্রণ পাই, আর আমরা পরিবারের সদস্য হয়ে জুড়ে থাকি। কিন্তু তার মধ্যে কিছু কিছু তাদেরকে বন্ধুই বলে সম্বোধন করি, কারণ আমরা সকলেই নতুন চ্যানেল শুরু করেছি। তারা নিজেদের ব্যাকআপটা যেই নেওয়া হয়ে যায় অমনি ঠেলে ফেলে দেন। আমরা যখন ইউটিউবে আসি, আমাদের গোড়া থেকেই না ঠিকঠাক কাজ করতে হবে। আমরা যদি প্রথমেই ভুল করে ফেলি তাহলে সর্বনাশ। আমরা যখন ওয়াইটিতে আসি, আমরা প্রত্যেকেই এটা আশা করি যে ওই যে ডলারের রেড সাইনটা ওটা গ্রিন হয়ে যাবে। কখন গ্রিন হবে আমরা স্বপ্ন দেখি, কিন্তু শুরুর থেকেই তো ঠিক করে কাজ করতে হবে। ফোকাসটা ঠিক থাকতে হবে। আমাদের ফোকাস কন্টেন্টে থাকে না, কন্টেন্টে থাকেই না, ভিডিওতে থাকে না। সাব ফর সাব আমরা নিজেরা নিজেদের লক্ষ্যে স্থির থাকি না, ভিডিও ঠিক করে করি না। পরিবারের সদস্য হতে আমন্ত্রণ জানালাম, ঠিক আছে। বন্ধুত্ব করার আশ্বাস দিলাম, ঠিক আছে। কিন্তু বন্ধুত্ব শব্দের অর্থ অনেক গভীর। কিছু দায়িত্ব পালন করতে হয়। কজন করি বলুন তো? আপনারা সকলেই আমার বন্ধু, আমিও নতুন। আমি নিয়ম মেনে কাজ করতে বিশ্বাসী। তাতে সাবস্ক্রাইবার ধীরে ধীরে গ্রো হোক, কিন্তু তারা অর্গ্যানিক থাকুক, তারা ভিউজ দিক, তারা দেখুক আমার ভিডিও। আমি অনেক চ্যানেল এমন দেখেছি যাদের সাবস্ক্রাইবার প্রচুর, কিন্তু যখন তারা ভিডিও দেন সেই অনুযায়ী কিন্তু তাদের ভিউজ থাকে না। তুলনামূলক এমন অনেক চ্যানেলও দেখেছি যাদের সাবস্ক্রাইবার সে অর্থে তেমন নয়, কিন্তু তাদের কিছু কিছু ভিডিওতে ভিউজ প্রচুর থাকে। কিন্তু আমরা যদি নিয়ম মেনে পরিবারের সদস্য হয়ে পরিবারের সদস্য হতে আমন্ত্রণ জানালাম, হলামও, কিন্তু আমরা যদি একে অপরের কাজকে ফলো করি, সম্মান করি, তাহলে কিন্তু সেটা ওয়াইটি রুলের মধ্যেই থাকে, কোনো সমস্যায় আমাদের পড়তে হবে না। আর আমরা সেটাই করি না। আমরা ধৈর্যই ধরি না, অপেক্ষাই করি না। ধরুন আমরা এরম অনেক পরিবারের সদস্য, অনেক আমন্ত্রণ আমরা রিসিভ করেছি, হ্যাঁ, তা আমি কি একদিনে সবগুলো পরিবারে সব ঘরেই যেতে পারবো? আপনারাও তো পারেন না। তখনই এত সংশয় তৈরি হয়। এই প্ল্যাটফর্মে ধৈর্য থাকতে হবে আমাদের, আমাদের কাজে আমাদের আস্থা থাকতে হবে। আবার বিশ্বাস করুন, কিছু চ্যানেলের নাম না নিলেই নয়, আমি লিখে রেখেছি। তারা আমাকে উৎসাহ দেন, তারা নিজেরাও ইউটিউবার, বেশ কিছুদিন হলো তারা ইউটিউব করছেন, তাদের থেকে অনেক অনেক কিছু শিখতে পেরেছি। আমি নাম বলতে চাই সোমেন নস্কর বাবুর, মিলিস কিচেন, লোপামুদ্রা পাত্র, ননিস ওয়ার্ল্ড, দেবস গ্যালারি, তারপর জিনি মাম্মি ব্লগ, লাইফস্টাইল উইথ রাকা। এরা বন্ধুত্বের অর্থ বোঝে, আরও অনেকেই রয়েছেন এরম। এরা বন্ধুত্বের মানেটা বোঝে, এরা কাজকে তারা সম্মান দেন, তারা দেখেন কাজকে একটা কি বলবো, কাজটা দেখতে হবে।
খুব মানে কিছু কিছু বিষয় না খুব খারাপ লাগে, মানে খারাপ লাগে কি, আমরা প্রত্যেকেই তো কিছু একটা আশা নিয়ে আসি না, তো সেক্ষেত্রে কিছু জিনিস, আপনাদের কিছু ব্যবহার ভীষণ কষ্ট দেয়। আর বিশ্বাস করুন, আপনারা যারা এই কাজগুলো করেন, আপনারা যে ভাবেন যে আপনাদের চ্যানেল এতে গ্রো করে যাবে, এতে চ্যানেল গ্রো করে না। মানুষ হাজার হাজার সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি কন্টেন্ট নিয়ে আসার পরেও ভিউজ পাচ্ছে না, সেখানে আমার আপনার মতো নতুন ইউটিউবার শুধু পরিবারের সদস্য হতে আমন্ত্রণ জানিয়েই কিচ্ছু করতে পারবো না। ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে, এগিয়ে যেতে হবে। আমি জানি আমার আজকের ব্লগ দেখে অনেকেই মানে আমাকে দূরে সরিয়ে দেবেন, কিন্তু বিশ্বাস করুন, কথাগুলো করা হলেও আমাদের নতুন ইউটিউবারদের জন্য এটাই সত্যি, আমাদের চ্যানেলের স্বাস্থ্যের জন্য এটাই ভালো। আমাদের মেনে চলতে হবে, ভিউজটাই তো মেন। আর ফোকাস তো আমার নিজের কাজের উপর থাকতে হবে। কর্ম না করে তো ফলের আশা করা যাবে না, কর্ম না করে ফলের আশা করা যাবে না। আমি যেই চ্যানেলগুলোর নাম নিয়েছি, তারা নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন, তারা প্রতিনিয়ত উৎসাহ দিচ্ছেন আমায়, তারা জানান ভুল ঠিকগুলো, এটা তো হতে হবে না। তারা জানান, তারা কাজকে প্রশংসা করেন, তারা শুধু পরিবারের সদস্য হয়ে বসে থাকেন না। বন্ধু শব্দটার অর্থ না ভীষণ গূঢ়, মানে এই শব্দটার সঙ্গে অনেক দায়িত্ববোধ জড়িয়ে থাকে, কিন্তু আমরা কেউই দায়িত্ব পালন করতে রাজি নই। আমরা ভাবি জাস্ট পরিবারের সদস্য হয়ে বসে থাকবো, নিজের ব্যাকআপ নেওয়া হয়ে যাবে। এমনও মানসিকতার মানুষজন কিছু কিছু পেয়েছি, যারা দুদিন পরেই একদম পুশ করে ফেলে দিয়েছে। বিশ্বাস করুন, আমরা যারা টেকনিক্যালি একটু ঘাটাঘাটি করি না, আমরা বুঝতে পারি সেসব অপশনও রয়েছে, আমরা দেখে বুঝতে পারি, আমরা চিনে ফেলি আপনাদেরকে। আবার কিছু মানুষ রয়েছেন, ওই যে যাদের নাম নিলাম, তারা প্রতিনিয়ত উৎসাহ দেন, সাথে থাকেন, দেখেন। কথাগুলো কড়া কিন্তু বাস্তব, আজকে বলতেই হতো, তাই হুটহাট এইভাবেই চলে এলাম। ইচ্ছে ছিল ব্লগ অন্য একটা আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকার অনুরোধ, আমন্ত্রণ দুই জানালাম। একটু হতাস্ত হয়েছি আপনাদের কারো কারো আচরণে, তবে কারো আচরণ বদলাতেই ব্লগ নয়। আমার ব্লগটার মানে উদ্দেশ্য ছিল যে আমাদের নতুন ইউটিউবার যারা আমরা, আমাদের চ্যানেলটার ক্ষতি যেন আমরা নিজে হাতে না করি। বিশ্বাস করুন, শুধু এটুকু জানাতেই আজকের ব্লগটা শেয়ার করেছি। কারণ আমরা সবাই একটা আশা নিয়ে এসেছি, ভিডিও বানাতে সময় লাগে, প্রত্যেকের সংসার আছে, বাচ্চা সামলে, সংসার সামলে, চাকরি বাকরি, ঘরদোর সব সামলে আপনি মানে এই প্ল্যাটফর্মে ভিডিও দিচ্ছেন। গোড়ায় যদি গলদ হয়ে যায়, নিজের পায়ে তো নিজেই কুড়াল মারা হয়ে যাবে না। আমি নিজেও নতুন, কিন্তু যেহেতু আমি নিয়মকানুন মেনে এগোতে পছন্দ করি, সেই কথাগুলোই আর কি আজকে শেয়ার করা প্রয়োজন মনে হলো, তাই বললাম। ভালো লাগলে সাথে থাকবেন, জুড়ে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে বাঁচবেন। আজ আসি, টাটা।